সুপ্রিয় দর্শক, আজকে আমরা বিভিন্ন জাতের পাখি সম্বন্ধে দেখতে চলেছি। আশা করি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। এটাকে বলা হয় বাজ পাখি, একটা শিকারী পাখি। আর এটা একটা ডাহুক পাখি। আর এটা একটা হাঁস পাখি। আর এটা হচ্ছে ঘুঘু পাখি। আর আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।